নমস্কার, আমি তনিমা। নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার এই ব্লগটি হচ্ছে আকো নিয়ে, যেটি ইসরায়েলের নর্থে অবস্থিত একটি শহর। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর সমুদ্রের পাশ দিয়ে আমরা যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি। তো চলুন আজকে আমরা দেখব আকো। আমরা চলে এসেছি আকোতে। আকোতে এসে আমরা ফার্স্ট যে জায়গাটা ভিজিট করব তার নাম হচ্ছে নাইট হল। আকোর আরেকটি নাম আছে একের, একে অনেকে একেরও বলে। আকো ইসরায়েল তথা গোটা বিশ্বের মধ্যে ওল্ডেস্ট সিটি নামে পরিচিত। তো আজকে আমরা আকোর কয়েকটি ইতিহাসের সাথে আপনাদের পরিচয় করাবো। এই নাইট হল বিল্ডিংটা এত বড় যে আমরা কোথা থেকে ঢুকেছি আর কোথা থেকে বেরিয়েছি আমরা কনফিউজড হয়ে যাচ্ছিলাম। এর ভিতরে এত ইতিহাস, এত স্থাপত্য এবং এত ভিডিওস, এত কিছু আছে দেখার যে অন্তত 2 ঘন্টা লাগবে পুরোটা কভার করতে। এই বিল্ডিংটি টোটালি পাথর দিয়ে তৈরি। ইউনেস্কোর তথ্য অনুযায়ী এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে একটি, এবং এটি যখন নিজের চোখের সামনে দেখছিলাম তখন ভীষণ রোমাঞ্চকর লাগছিল পুরো বিষয়টা। এখানে আরও অনেক ভিজিটার্স ছিল যারা এই নাইট হলস ভিজিট করতে এসছে। বিভিন্ন দেশের মানুষ যারা এই ইতিহাসের সাক্ষী হতে এসছে। তো অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেক কথা হয়েছে। তো ভীষণ ভালো লেগেছে। ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ সুন্দর, এবং এটি ওল্ড সিটি নামে পরিচিত। তো ইসরায়েলের একটি অন্য শহর, ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। সেই সময়কার কিছু স্থাপত্য, কিছু নিদর্শন যেগুলো শাল দিয়ে এবং সেই সম্পর্কে সব কিছু ডেসক্রাইব করে ওরা সেগুলোকে সংরক্ষণ করেছে। এবং এটা সিরিয়াসলি এটা খুবই ইন্টারেস্টিং যে সেই 1200 এবং এখন 2021, এটা জাস্ট কিছু বলার ভাষা নেই। এটা সামনাসামনি দেখে কতটা ভালো লাগছে হয়তো ভিডিওর মাধ্যমে সেটা বোঝানো খুবই অসম্ভব ব্যাপার। নাইট হলস ভিজিট করার পর আমরা গেছি আলজাজার মস্কে। এটি আহম্মদ পাশা এক্সাজারের নামে এই আলজাজার মস্কটি তৈরি হয়েছে। অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য, পাখি ডাকছে, ঠান্ডা শীতল একটা ব্যাপার। তো এখানে চুল খুলে মেয়েরা এই মস্কে ঢুকতে পারে না। তো ওখান থেকে একটি ওড়না আমাকে দিয়েছিল, যেটা আমি পরে এই মস্কে ঢুকেছিলাম। কিছু ফটো শেয়ার করেছি। আমার তো নিজেকে বেশ অন্যরকম লাগছিল। আপনাদের কেমন লাগছে সেটা আমাকে জানাবেন। আর আকোর নেক্সট ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আসছি, পার্ট 2। স্টে টিউন উইথ মি। সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো বাই।